হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। আজকে আমার বর বিরিয়ানি বানাচ্ছে, সেটাও রাইস কুকারে। মারাঠি স্টাইলে আলুর বিরিয়ানি বানাচ্ছে, সঙ্গে চিকেন কষা। তো ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে বিরিয়ানি বানানোর জন্য প্রথমে রাইস কুকারটা অন করে রাইস কুকারটা হালকা একটু গরম হয়ে আসলে তার মধ্যে বড় 1 চামচ ঘি দিয়ে দিয়েছে। এবার ঘিটা হালকা গরম হয়ে আসলে তাতে গোটা বিরিয়ানি মশলা ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছে। এখানে বিরিয়ানি মশলার মধ্যে নিয়েছে তেজপাতা, জায়ফল, জয়িত্রী, ছোট এলাচ, শাহি জিরে, দারচিনি, লবঙ্গ। আর আগে থেকে আলু কেটে সেটা ভেজে নিয়েছিল, সেটাও এখন এর মধ্যে দিয়ে দিল। পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নিয়েছিল, সেটাও এখন দিয়ে দিল। আগে থেকে কিছুটা ধনেপাতা কেটে রেখেছিল আর কিছুটা পুদিনা পাতা ধুয়ে রেখেছিল, এখন সেটাও দিয়ে দিচ্ছে। এবার হালকা একটু নাড়িয়ে নিচ্ছে। আগে থেকে বিরিয়ানির চালটা ধুয়ে রেখেছিল, এখন সেই চালটাও এর মধ্যে মিশিয়ে দিচ্ছে। এখানে যে পরিমাণে চালটা নিয়েছিল তার ডবল জল দিতে হবে। যেই কাপ মেপে চালটা নিয়েছিল সেই কাপ মেপেই ডবল পরিমাণে এখন জলও দিয়ে দিচ্ছে এর মধ্যে। এই যে এবার একে একে এর মধ্যে কিছুটা বিরিয়ানি মশলাও মিশিয়ে দিল আর দিয়ে দেবে পরিমাণ মতন লবণ। ব্যাস, সব কিছু দেয়া হয়ে গেছে। এবার নাড়া দিয়ে রাইস কুকারটা বন্ধ করে দিতে হবে। এটা অটোমেটিক টাইম দিলেই হয়ে যায়। এখন আমাদের দেখার পালা হয়ে গেছে কিনা। এই যে আমাদের টাইম হয়ে গেছে, এখন আমরা দেখব এটা হয়েছে কিনা। এখন রাইস কুকারটা আমরা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। এই যে এদিকে তৈরি আমার মারাঠি স্টাইলের আলুর বিরিয়ানি। এবার তাহলে প্লেটিং করে ফেলি। এই যে প্লেটিং করে নিচ্ছি, সঙ্গে আমার চিকেন কষাও হয়ে গেছে। এখানে প্লেটিংটা আমিই করছি। এটাই ছিল আজকের লাঞ্চ। এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। সকলে খুব ভালো থাকবেন। আমি আমার প্লেটিং করে নিয়েছি, তাহলে আজকে আসছি। বাই বাই।